হ্যালো বন্ধুরা, নমস্কার, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি নতুন এক রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটির নাম হচ্ছে ডাকবাংলো চিকেন। তাহলে দেখো ডাকবাংলো চিকেনে কি কি লাগছে আমি রান্না করতে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি 500 মুরগির মাংস নিয়েছি। প্রথমে দেখো আমি 1 চামচ আদা ও রসুন বাটা, দেখো 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচ, আর 3 চামচ টক দই দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিলাম 1/2 চামচ, 3 চামচ দিলাম সরষের তেল। এবার এটা দিয়ে আমি ভালো করে 1 থেকে 2 ঘন্টা মাখিয়ে ভেজে রেখে দেব। আমি হাত দিয়েই মাখিয়ে নিলাম। এটাকে আমি 1 থেকে 2 ঘন্টা ভেজে রেখে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, 1 ঘন্টা আমার করা হয়ে গেছে। মাংসটা আমি 1 ঘন্টা পরে আবার চলে এলাম। দেখো আমি একটা মশলা নিয়েছি। দেখো 1 চামচ জিরে, 4টে শুকনো লঙ্কা, 1টা তেজপাতা, 2টা গরম মশলা আর ধনে। এগুলো আমি শুকনো করে একটু হালকা করে ভেজে নেব। একটা ভাজা মশলা বানিয়ে নেব। দেখো এগুলো একটু আমি ভাজা ভাজা করে নেব। গ্যাসটা কিন্তু আমি একদমই লো করে রেখেছি। দেখো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি দেখো ভাজা মশলাটা আমি উঠিয়ে রাখলাম। এবার কড়াই গরম করে কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দেবো। কড়াইটা ভালো করে গরম করে নেব। দেখো কড়াইটা গরম হয়ে গেছে। আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দুটো সিদ্ধ দিই আমি একটু ভেজে নেব। হালকা করে ভাজবো। গ্যাসটা একদম লো করে দিলাম। একটু লবণ দিলাম।
তেল গরম হয়ে গেছে, আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটু দারচিনি আমি ফোড়নে দিয়ে একটু ভাজা ভাজা এবার আমি 1 চামচ আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু মশলাটাকে কষিয়ে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ হাফ চামচ দিয়ে দিলাম, যখন চিকেনটা মাখিয়েছিলাম তখন লবণ দিয়েছিলাম, সেই হিসাবে লবণটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আধা চামচ ধনের গুঁড়ো আর আধা চামচ জিরের গুঁড়ো দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে
হ্যালো বন্ধুরা, এবার আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি দেখো যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়ো মশলাটা উপর দিয়ে দিলাম, দিয়ে এবার আমি কষিয়ে নেব। দেখো, এতে অনেকে তোমরা ইচ্ছে হলে এতে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিতে পারো কালার হওয়ার জন্য। আমি একবার দিয়েছি বলে আমি এখন আর দিচ্ছি না। এবার এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আলু ও মাংসটা সেদ্ধ হতে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। হ্যালো বন্ধুরা, দেখো 10 মিনিট হয়ে গেছে। আমি 10 মিনিট মাংসটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এবার দেখো আমি 2টো ডিম দিয়ে দিলাম। আমি 2টো ডিম দিলাম। এবার তোমরা 3টে 4টে তোমাদের যেরকম মনে হয় তোমরা সেরকম দিয়ে ডাক বাংলো চিকেনটা করতে পারো। আমি 2টো ডিম দিয়ে দিলাম। এবার আমি 5 মিনিট আরো ফুটিয়ে দিই। তোমাদেরকে বলা হয়নি, আমি 2টো পেঁয়াজ, গোটা পেঁয়াজ এর মধ্যে আগেই দিয়ে দিয়েছি। এবার আরো 5 মিনিট আমি ফুটিয়ে দেব। এবার দেখো আমি 4টে কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছিলাম, এই 4টে কাঁচা লঙ্কা আমি উপর দিয়ে দিলাম। ডাক বাংলো চিকেনে পেঁয়াজ আস্ত দিলে টেস্টটা ভালো আসে। আমার দেখো আলু ও মাংস সবই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আবার 5 মিনিট ফুটিয়ে দেবো। আর 2 থেকে 3 মিনিট একটু ঢাকনা দিয়ে চিকেনটাকে ফুটিয়ে নিচ্ছি।
দেখো মাংসটা আমার ফুটে গেছে, হয়ে এসছে। এবার আমি উপর দিয়ে 1/2 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নামিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো আমার ডাক বাংলো চিকেন বা ডাক বাংলা চিকেন বা চিকেন ডাক বাংলোটা রেডি হয়ে গেছে। এক একজন এক এক রকম করে বানায়, আমি আমার মতন বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করো, কমেন্ট করো, আমার কমেন্ট বক্সে প্রচুর শেয়ার করো আর লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে। টাটা।